হ্যালো, আমরা এখন কোন জায়গায় যে আসছি আমি নিজেও জানি না, খালি গাছালি আর কিছু নেই, সবুজ রঙের। আমরা এখন একটা পার্কে আছি, সেই পার্কের নাম হচ্ছে কিপি। এই পার্কে সবাই ফ্যামিলি মিলে পিকনিক করে, কেউ ফ্রেন্ড মিলে পিকনিক করে। এই পার্কে একটা বোট আছে, ওই বোটে আমরা চলবো, আপনাদেরকেও দেখাবো। এই পার্কে দেখার মতো কিছু জিনিস আছে, কিছু ফটো সহ কিপি হিস্ট্রি সম্পর্কে বোর্ডে এক্সপ্লেইন করা হয়েছে। সামনে দেখা যাচ্ছে প্যাডেল হুইলার বোট, 15 মিনিটের বোট রাইড, সবার জন্য ফ্রি। আমরা এখন লাইনে দাঁড়ায় আছি বোট চড়ার জন্য। বোট হুইল ফরওয়ার্ড দিকে ঘোরালে সামনের দিকে যাবে এবং ব্যাকওয়ার্ড দিকে ঘোরালে পিছনের দিকে ব্যাক করবে। পানি এতটা ক্লিয়ার যে গভীর নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। শুভ সকাল সবাইকে। আমরা রাতে এই হোটেলে ছিলাম, এটা হোটেলের বাহিরের অংশ। আজকে আমরা কিছু জায়গা এক্সপ্লোর করে তারপর ফিরে যাব। হোটেলের ইনসাইড ভিউ, 2 বোনের জন্য ডাবল বেডরুম নেওয়া হয়েছে। বাইরে থেকে আনা খাবার ফ্রিজে রাখার ব্যবস্থা আছে। মাইক্রোওয়েভ ওভেনও আছে। বেসিনের অপর দিকে বাথরুম, এখানে বডি অ্যান্ড হেয়ার কেয়ার আইটেমস আছে। আমরা এখন ম্যাকিনাক ব্রিজ ক্রস করব। আমরা লেক সুপিরিয়রতে চলে এসেছি। বোর্ডে লেক সুপিরিয়র সম্পর্কে বলা হয়েছে পানি কত ক্লিয়ার, পানি যায় কোথায় এবং কত গ্যালন পানি আছে এই লেকে। এখন যাচ্ছি লাইট হাউস দেখার জন্য। লাইট হাউস অনেক দূরে, দেখে কত দূর যাওয়া যায়। আমরা এখন লাইট হাউসের দিকে যাচ্ছি, একটু সাবধানে হাঁটতে হয়। সামনে লাইট হাউস দেখা যাচ্ছে। রাতের বেলা লাইট হাউস থেকে হরাইজন্টাল ওয়েতে বাকি জলের জাহাজকে গাইড করার জন্য এবং নাবিকদেরকে সানবার্স, রিফস এবং পাথরের উপকূল ব্যাপারে সতর্ক করে। উপরের দিকের কার্গো আছে, সেগুলো জাহাজে ট্রান্সফার করা হচ্ছে। পানির নিচে কিছু জায়গায় কিছু রক্স দেখা যায়। আজকে যেসব জায়গা এক্সপ্লোর করার কথা সেসব জায়গা এক্সপ্লোর করা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, এখন আমরা ফিরে যাচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে যে কোনো সময়ে অন্য যে কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।